না করে হইচই না করে তাতে দেখাচ্ছে না তোমার ব্যবসার। এখন আবার টিভিতে সিরিয়াল নিয়ে এসছে, দেখেছো কি সুন্দর শনিতে কি পলিসি ফেল করবে, মানে মোদি যে খারাপ করছে সেটাকে না ঠিক করছে, মোদিকে টিকিয়ে রাখতে হবে। তার জন্য কী করছে, ফার্স্ট চ্যাম্পিয়ন হলো ও, একা হলো, সমাজের কি কাজে লাগলো ওকে? ওরা খুঁজে নিয়ে সেই ছোট লোকদের মধ্যে থেকে একটাকে নিয়ে কাজে লাগিয়ে তারা তাদের ব্যবসা করবে। হ্যাঁ, ও টাকা ছবি ছবি এখন ছাড়বো না, ছবি তুলে না। ছবিটা এখানে তো ফুলাইতে হবে, ফুলতে তো হবে, প্রত্যেকটাই ফুলতে, প্রত্যেকটাই हेलो फ्रेंड्स, वेलकम टू आवर चैनल विलेज में वीडियो। सो आज हम खाने वाले हैं पूरी। तो चलिए शुरू। बहुत गर्मी है।